বন্ধুরা আজকে একটা দুঃখের নিউজ তোমাদের সাথে শেয়ার করতেও খারাপ লাগছে, তবুও শেয়ার না করলেই নয়। এটা তোমাদের জানাও দরকার যে এই পরিস্থিতি তোমরা কিভাবে ব্যাকআপ দেবে পাখিকে। দেখো বন্ধুরা, এই হাতে একটা এই পাখিটা দেখে তোমরা বুঝতে পারছো যে এই আমার একটা পাখি, দেখো ঠোঁটটা সামনে থেকে খেয়ে নিয়েছে, দেখো ঠোঁটটা সামনে থেকে পুরোপুরি খেয়ে নিয়েছে। তা এটা কি জন্য করে? এটা কিন্তু মেল পাখি, দেখবে 99% ক্ষেত্রে মেল পাখি এক্সপায়ার করে, বিশেষ করে এটা কিন্তু ফিমেল পাখি অ্যাটাক করে। অনেকে বলবে যে অনেকে বলবে আমার ইঁদুরে অ্যাটাক করেছে, বিড়াল অ্যাটাক করেছে। বন্ধু এরকম কিন্তু কোনো কথা না, তোমার বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এগুলো ফিমেল অ্যাটাক করে। ফিমেলের অ্যাটাকের কারণে কিন্তু মেল এক্সপায়ার করে। পাখি ফিমেল যখন মুডে চলে আসে, মানে মেটিং এর মুভমেন্টে চলে আসে, তখন সেক্ষেত্রে যদি তুমি সে সময় যদি মেলও যদি ঠিকঠাক মুডে না আসে, মেল যদি মেটিং এর জন্য রেডি না হয়, সেক্ষেত্রে কিন্তু ফিমেল রেগে গিয়ে পাখিকে বিভিন্নভাবে চোট করে থাকে। সেই চোটটা ভয়াবহ পরিস্থিতিতে আকার ধারণ করে সেটা লাস্টে মৃত্যু পর্যন্ত হতে পারে। আমার পাখিটা ফার্স্ট অফ অল খাঁচায় ছিল, কত সুন্দর পুরো সেটিং পেয়ার, মেলটা বক্সে ঢুকছিল, ফিমেলও বক্সে ঢুকছিল। কোনো ক্রমে এদের হয়তো একদিনের ভিতরে ঝগড়া হয়েছে, মা পুরো রাত্রিরে পুরো মেরে দিয়েছে। রাত্রে আমি কালকে তোমার বললে নেই করে আমি ফোনে কথা বলছিলাম, তখন একটা কাস্টমার ফোন করেছিল, একটা ভাই, তার সাথে প্রায় 11টা পর্যন্ত কথা বলছিলাম পাখির ঘরে। তারপর সেখান থেকে ঘরে গিয়ে কাজ করে আবার আমি 12:30 1টার দিকে পাখির ঘরে ঢুকেছিলাম, তখনও পাখি ঠিকঠাক দেখলাম, পুরো মুখে পুরো উপরে পাখি। তাকে দেখার পরে আবার তোমার রাত্রে একবার পাখি চিল্লাচ্ছিল, তখন 2টো 2:30টার দিকে তা সামথিং আমি আবার একবার বাইরে উঠেছিলাম, কারণ আমি রাত্রে কাজ করছিলাম, যেহেতু ল্যাপটপে কাজ করছিলাম, করতে করতে আমি আবার পাখি ঘরে আবার একবার এসেছিলাম 2টো 2:30টার দিকে। তখনও পাখি ওকে দেখলাম, কোন টাইমে মারলো, সকালবেলা তোমার এই পাখির ঘরে ঢুকে দেখি পাখির এই অবস্থা। তাই বন্ধুরা, পাখি যখন মুডে আসবে, যখন দেখবে, অনেক সময় কি হয়, ফিমেল দেখবে মেলকে যখনই অ্যাটাক করবে, তখন চেষ্টা করবে ফিমেলটাকে বের করে একটু বাইরে রাখার, একটু অন্য কোনো ক্যারি খাবে ফিমেলটাকে রাখার। আর না রাখলে যখন তখন কিন্তু পাখিকে তোমার এক্সপায়ার করে দিতে পারে, বিভিন্নভাবে চোট করে দেবে, পা কেটে নেবে বা বিভিন্ন রকম কিছু করতে পারে। সেহেতু পাখিগুলোকে একটু আলাদা রাখবে, বা একটু পাখির দিকে, একটু পাখির গায়ে একটু, মানে খাঁচার গায়ে একটু চড় দিয়ে দেবে। সেক্ষেত্রে তাহলে তোমার পাখিগুলোকে একটু ভয় পাবে, আবার আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। না হলে কিন্তু কোনো না কোনো প্রবলেম হতে পারে।